সুপ্রভাত বন্ধুরা, সানশাইন এডুকেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা শুরু করব 6 জুলাইয়ের কারেন্ট অ্যাফেয়ার্স। প্রথম কোশ্চেন হলো, সম্প্রতি বি.কে. বিড়লা প্রয়াত হয়েছেন। উনি প্রসিদ্ধ ছিলেন কিসের জন্য? উনি প্রসিদ্ধ ছিলেন একজন ফেমাস ইন্ডাস্ট্রিয়ালিস্ট হিসাবে। দ্বিতীয় প্রশ্ন হলো, ভারতীয় মুদ্রা এবার থেকে কোন এয়ারপোর্টের সমস্ত দোকানে স্বীকৃত হবে? এর সঠিক উত্তর হলো দুবাই এয়ারপোর্ট। দুবাই এয়ারপোর্টে এবার থেকে ভারতীয় মুদ্রা সমস্ত দোকানে স্বীকৃত হবে। সম্প্রতি বনালু উৎসব শুরু হয়েছে কোন শহরে? বনালী উৎসব শুরু হয়েছে হায়দ্রাবাদে। হায়দ্রাবাদ হল তেলেঙ্গানার রাজধানী। কোন ব্যাংক ব্যাটারি এবং চার্জার নির্মাণকারী কোম্পানি এভারেডির 9.47% কিনে নিয়েছেন? এভারেডির সাথে আমরা সবাই পরিচিত। এভারেডির বাজারে সেল বিক্রি হয়। এ কিনে নিয়েছে ইয়েস ব্যাংক। এর পরবর্তী কোশ্চেনটি হলো, মাউন্ট স্ট্রম্বলি সম্প্রতি যেখানে অগ্ন্যুৎপাত হয়েছে তা কোন দেশে অবস্থিত? মাউন্ট স্ট্রম্বলি অবস্থিত ইটালিতে। ইটালিতে আরও দুটি আগ্নেয়গিরি আছে, মাউন্ট একনা আর একটা আছে মাউন্ট ভিসুভিয়াস। পরবর্তী কোশ্চেনটি হলো, বাহালি ডিক্রি যোজনা কোন রাজ্য শুরু করেছে? এটি শুরু করেছে গুজরাট। এটি গুজরাটে লিঙ্গানুপাত সমতায় আনার জন্য এবং মেয়েদের বাল্যবিবাহ রোধ করার জন্য একটি যোজনা। গুজরাট সম্প্রতি অ্যালকোহল ফ্রি রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছে। জল শক্তি অভিযানের রাজদূত কাকে নিযুক্ত করা হয়েছে? জল শক্তি অভিযানের রাজদূত নিযুক্ত করা হয়েছে আমির খানকে। জল শক্তি মন্ত্রী হলো এখন গজেন্দ্র সিং শেখাওয়াত। এর লোকসভা কনস্টিটিউয়েন্সি হলো যোধপুর, রাজস্থান। কোন ব্যাংক এনপিএ অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট উদ্ধারের জন্য ওয়েব পোর্টাল ভাসুল সো ফাস্ট শুরু করেছে? এই ওয়েব পোর্টালটি শুরু করেছে কর্ণাটকা ব্যাংক, যার হেডকোয়ার্টার আছে ম্যাঙ্গালুরুতে। কোন রাজ্য সরকার 2 বছরের মধ্যে প্রত্যেক গ্রামীণ ঘরকে পাইপের মধ্য দিয়ে পানীয় জল প্রদান করার ঘোষণা করেছে? এটি ঘোষণা করেছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং এখন গভর্নর আছেন রাম নায়েক। আর্জেন রবেন কোন খেলা থেকে অবসর ঘোষণা করলেন? তিনি অবসর ঘোষণা করলেন ফুটবল খেলা থেকে। ইনি হলেন নেদারল্যান্ডের একজন ফেমাস প্লেয়ার। কোন রাজ্য একটি টোল ফ্রি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বর 1076 শুরু করেছে? এটি শুরু করেছে উত্তরপ্রদেশ সরকার। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে কালকে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং এরকম প্রত্যেকদিন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।